আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের মাঝে আরও নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম প্রতিদিনের মতন। এই যে 3D মডেলটা দেখতে আছেন, ড্রয়িংটা দেখতে আছেন, এটা আজকে আমরা প্র্যাকটিস করব। তো আসুন আমরা দেখি এটা কিভাবে করা যায়। তো আমি প্রথমে এইটারে আমি শেপ দিয়ে নিতে আসি। আমি এইগুলা সেভ করে রাখতে আসি। যদি আপনাদের এইগুলো দরকার হয় তাহলে আমি গুগল ড্রাইভে আপলোড করে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, এই মডেল আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা যদি সেখান থেকে প্রোগ্রাম বানাইতে চান পাওয়ার মিল থেকে, সেই জন্য আমি আপনাদের এই মডেল দেব। বাস আমি এখান থেকে এটা সেভ করে দিলাম। এরপরে এখান থেকে আমরা ক্লোজ করে দিতে আসি। ঠিক আছে, ক্লোজ করে দিলাম। এখান থেকে নতুন একটা পেজ নিলাম। নেওয়ার পরে এই যে এটা ড্রয়িং দেখেন 76/126 এটার সাইজ। তো আমরা প্রথমেই যাই এয়ারফ্রেম থেকে লাইন, সিঙ্গেল লাইন নিলাম। এখান থেকে এরকম একটা লাইন নিলাম। এরপরে ডাবল ক্লিক করলে এরকম লাইন এডিট হইব। ঠিক আছে, এটারে 126 মিলি। এরপরে ওকে, এরপরে এডিট থেকে অফসেটে যাও। এখানে 76, আমাদের এইটা কত ছিল, এখানে 76। ঠিক আছে, তো আমরা এখানে 76 দিয়ে এন্টার করলে আমাদের এখানে একটা লাইন আসবে। তারপর এখান থেকে আমরা এটারে বন্ধ করে দিব। এখান থেকে এটা বন্ধ করে দিলাম। এরপরে আমরা এটা কম্পোজিট করে নিলাম। এরপর এখান থেকে সলিড, এরপরে এক্সট্রুড। এরপর এটা ডাবল ক্লিক করার পর এটা থিকনেস হবে 13 মিলি। তো এখানে যে লেন্থ আছে এখানে আমরা 13 মিলি দিলাম। এরপরে ওকে দেওয়ার পর আবার এয়ারফ্রেম থেকে এই যে সিঙ্গেল লাইন নিলাম। এখান থেকে এখানে ডাইরেক্ট লাগাই দিলাম। এরপরে অফসেটে যাওয়ার পর এই পিসের যে টেবল আছে এটা রিয়েব 13 মিলি। ঠিক আছে, তো এটারে আমরা -13 মিলিতে অফসেট করলাম। বাস ওকে। এরপরে আমরা এটারে ডিলিট করে দিই লাইনটা। এখান থেকে ওয়ারফ্রেম, এরপর কম্পোজিটিভ কাট, এখান থেকে এটা কম্পোজিট করে নিলাম। এখানে সেভ, এরপরে ওকে। এরপরে সলিড থেকে এক্সট্রুড, এটা আমরা এখানে এক্সট্রুড করলাম। এটা ডাবল ক্লিক, এটার লেন্থ দেবো আপনার 90 মিলি। তো এই জায়গায় আমরা 90 দিয়ে ওকে। এরপরে এখানে রেডিয়াস আছে 25 মিলি। এই যে রেডিয়াস দেখেন, দুই দিকে রেডিয়াস আছে 25 মিলি। তো আমরা এখন এটা রেডিয়াস দিয়ে দিই। এই যে প্লেট আছে এখান থেকে 25 দেওয়া আছে। ঠিক আছে, এরপরে এই কর্নার এই দুই কর্নার সিলেক্ট করছি। এরপরে এখান থেকে অ্যাপ্লাই দিলে এরপরে ওকে। তো এরপরে এখানে আপনার 25 মিলি সার্কেল হয়ে গেছে, রেডিয়াস হয়ে গেছে। এরপরে এখান থেকে আমরা অ্যাড করে নিলাম। এরপরে এখান থেকে যদি এই যে ফন্ট দিয়ে দেন তাহলে এই দিকটা আপনার সামনে আসবো। এরপরে এখান থেকে এই যে সার্কেল। ঠিক আছে, তো সার্কেলটা দেওয়ার আগে আমরা এটা এই যে এখান থেকে 38 মিলি সেন্টার। ঠিক আছে, তো আমরা একটা লাইন নিয়ে নিব সেন্টারে। এই যে এই মিড পয়েন্ট থেকে এদিকে তারপরে ডাবল ক্লিক, এরপরে এটার লেন্থ 38। এরপরে ওকে। তো এটার সেন্টার হইলো 38 মিলি হলে সেন্টার। ঠিক আছে, তো আমরা সেই জন্য এখান থেকে আর্ক, এরপরে এখানে আমরা সেন্টারে দিলাম। এরপরে ডাবল ক্লিক, এটার ডায়ামিটার এগো সম্ভবত 50 মিলি। এটা ডায়ামিটার এই যে 50 মিলি। আর ভিতরে আর একটা আছে সার্কেল, এটা রেডিয়াস 16 মিলি। তো এটা ডায়ামিটার আমরা সিলেক্ট করছি 50 মিলি। ওকে, এরপর আবার আর একটা সার্কেল এখান থেকে এখানে। তো এটার আমরা টান দিয়ে দিলেই
16 মিলি রেডিয়াস। এরপর আমরা এই সার্কেল এটা এই সার্কেল এটা এই দুইটা সিলেক্ট করব। এরপরে সলিড থেকে এই যে রিজন, ঠিক আছে, এটা দিলাম। এখন এই যে এই বাহিরের দিকে যাইতে আছে, তো আমরা এটা এদিকে সামনের দিকে দিব 38 মিলি, ওই যে এখান থেকে 38 মিলি এই অল থেকে। তো এটারে আমরা -38 পরে ওকে, পরে ক্যান্সেল। এখান থেকে আমরা এটা অ্যাড করে নিতে আসি, বাস অ্যাড করে নিলাম। এরপরে এখন আমাদের কাছে এই যে নিচে যে আমাদের লাইনটা আছে, এখানে এই যে এই পর্শটা হইব 10 মিলি, ঠিক আছে। তো আমরা এটারে সিলেক্ট করলাম, এটা একটু ছোট করে নেই। এটা 20 মিলি করে দেখি, ঠিক আছে, আরো কম করা যায় 15 মিলি করলাম। এরপরে ওকে, হ্যাঁ ঠিক আছে, 15 মিলি করার পর ওকে। এরপরে আমরা এই লাইন এটা সিলেক্ট করলাম। এরপরে এডিট থেকে অফসেট 10 মিলি যেতে হবে, এটা 5 মিলি দিকে, আবার -5 এদিকে। এরপরে ওকে, এরপরে এখান থেকে ওয়ারফ্রেম, এরপরে আর সমস্যা নাই, কম্পোজিটিভ কার্ভ। এরপরে এই যে এই লাইন এটা সিলেক্ট করলাম, একটু কম্পোজিটিভ করে নিলাম। এরপর সেভ ওকে, 3D দেওয়ার পরে আমরা এখান থেকে এটা একবারে এই পর্যন্ত আসবে, ঠিক আছে। এটা সম্ভবত 38 এটা কত, এখান থেকে আমরা দেখি একটা লাইন নিয়ে 63। তো আমরা এটারে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে সলিড থেকে এক্সট্রুড এটা যে পিছনের দিকে গেছে, এটা ডাবল ক্লিক, এরপরে এখানে -63 ওকে, এই যে এই পর্যন্ত আসছে। এরপরে ওকে, আমরা এখন এটার ওয়েট করে নিলাম, বা সাইড হয়ে গেছে। এখন আমাদের এদিক থেকে এরকম ডিগ্রি লাগাইতে হইব। তো সেই জন্য আমরা ওয়ারফ্রেম থেকে লাইন থেকে এই যে আমরা এই পয়েন্ট থেকে যে এই পয়েন্ট একটা ট্রায়াঙ্গেল বানাই দিলাম, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে কম্পোজিটিভ করে নিব এটারে, তারপরে সেভ ওকে। এরপরে আমরা এখান থেকে সলিড থেকে যে কাট দিলে এটা এরকম তেপার হয়ে যাব। আমাদের এখানটা এরকম ডিগ্রি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ আছে যে নিচের দিকে দুইটা হোল আছে। তো হোল নেওয়ার জন্য এদিক থেকে একটা লাইন নিলাম, এখান থেকে এখানে একটা লাইন নিলাম। এরপরে এডিট থেকে অফসেট, এটা ভিতরের দিকে যাইতেছে, আমরা এই সেট অ্যাক্টিভ করে নিলাম। এরপরে আবার অফসেট থেকে এটার দিকে 25 মিলি, সম্ভবত 25 মিলি হলে সেন্টার, আর দিক থেকে 19 মিলি। তো এটার আমরা 25 মিলি এদিকে একটা লাইন দিলাম, এটার আমরা ডিলিট করে দিলাম। এরপরে এই যে লাইন আছে এইটারে সিলেক্ট করলাম, অফসেট, আর এটা এখান থেকে 19 মিলি আছে এই জায়গায়। এরপরে আবার ওয়ারফ্রেম, এখান থেকে এই যে আর্ক, আমরা এখানে এই যে আর্ক বসাই দিলাম। এরপরে এটার উপরে ডাবল ক্লিক, ডায়ামিটার সম্ভবত 14 মিলি না 16 মিলি দেখলাম, এটা 14 মিলি ডায়ামিটার। তো এখান থেকে ডায়ামিটার 1/4, পরে ওকে, বাস এটা এখানে হয়ে গেছে। তো আমরা এটার এদিকে মিরর করে দিন, সেই জন্য এখান থেকে একটা সিঙ্গেল আর প্ল্যান দরকার মিরর করার জন্য। আমরা এটা এখানে বসাই দিলাম, না কারণ এটা বসাইলে আমাদের এই হলের সাইজ খারাপ হয়ে যাবে, এটা অন্যদিকে বসাই দিব, ঠিক আছে। তো আমরা এটা সেন্টার লাইন দেখে আমাদের বসাইতে হবে। আমরা এই যে এখানে বসাই দিলাম, ঠিক আছে, এখানে বসাই দিই। এরপরে আমরা এটারে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে এডিট থেকে
মিরর থেকে আমরা এই যে YZ দিলে ওখানে আমাদের বরাবর চলে যাবে। এরপরে আমরা এইটারও সার্কেল সিলেক্ট করে নিলাম। এরপরে সলিড থেকে এটারে কাট করে দিন, এখান থেকে থ্রু করে দিন, অ্যাপ্লাই, ক্যান্সেল। এই যে আমাদের এখানে হল হয়ে গেছে, ঠিক আছে। থ্রু হোমে যাওয়ার পর এখান থেকে হলের ফ্রেম ডিলিট, লাইন দুইটা ডিলিট করে দিলাম। তো এখন আমাদের কাজ আছে এই যে উপরে একটা বানাইতে হইব, কি বলে এটা হইলো আপনার একটা স্কোয়ার একটা বক্স বানাইতে হইব। তো সেই বক্স এটা হইব আপনার 10 মিলি 10 মিলি 20 মিলি আর হচ্ছে 18 মিলি 38 মিলি 38 মিলি আর দিয়ে গেলাম এই যে শেষ থেকে এই পর্যন্ত 32 মিলি। তো স্কোয়ার একটা রেক্টেঙ্গুলার বানাইতে হবে, সেই জন্য আমরা এই যে এখান থেকে এই সেন্টার লাইনে একটা লাইন নিলাম, ঠিক আছে। তো নেওয়ার পরে এটার উপরে ডাবল ক্লিক করার পরে এটার লেন্থ আমরা দিব 38 মিলি 38। এরপরে ওকে ওকে দেওয়ার পরে আবার এটারে আমরা 10 10 20 আর এসে যায় 18 38। 38-এর অর্ধেক সম্ভবত 19। তো আমরা এখানে 38/2 এখানে একটা দিলাম, আবার এখান থেকে -38/2 এদিকে একটা লাইন দিলাম, ক্যান্সেল করে দিলাম। এরপর এখান থেকে এদিকে এটারে লাগাই দিলাম। এখন আমরা এটারে কম্পোজিটিভ করে নিব, এইটুকুই করলে হইব, অথবা আপনি পিছন থেকে করতে পারেন, সমস্যা নেই। তো আমি এইটুকুই করে দিলাম। এরপরে ওকে ওকে করার পর এখান থেকে সলিড থেকে এক্সট্রুড, এটা উপরের দিকে যাইতে আছে, আমরা এটারে নিচের দিকে নিয়ে যাব, ঠিক আছে। এটা এরকম ড্র্যাগ করে দিলে আপনি নিচের দিকে নিতে পারেন। এটা আমি আমাদের হল, ঠিক আছে, হলের ভিতরে কোনো এফেক্ট পড়ে নাই, ঠিক আছে। আর হলের ভিতরে এফেক্ট পড়লেও সমস্যা ছিল না, মনে করেন এই যে এটা এরকম নামাই দিলাম, বেশি নামাই দিছি, ঠিক আছে। এরপরে যেখানে দেখেন আমাদের এই হলটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তো এতে সমস্যা নেই। আমরা এখান থেকে অ্যাড করে নিই, যে অ্যাড করে নিলাম, ঠিক আছে। অ্যাড করে নেওয়ার পরে আমরা এখন এই যে এখান থেকে এটা 38 মিলি আমরা নিয়েছিলাম। তো আমরা এই যে ওয়ার ফ্রেম থেকে যে কম্পোজিটিভ পার্ট, এই সার্কেলটারে আমরা কম্পোজিটিভ করে নিলাম। এরপরে ওকে। তো এখান সলিডে যাওয়ার পর আমরা যদি এখান থেকে কাট দিই, এখানে আমরা এটা সম্ভবত 38 এরপরে ওকে, এরপরে ক্যান্সেল। এরপরে দেখেন এই যে আমাদের এখন হল কিন্তু ঠিক আছে, এটা কেটে গেছে, এটা যে ভিতরে বাড়তি অংশ ছিল সেটা কিন্তু কেটে গেছে। তো এরপরে আমাদের এখন এই যে এই লাইনটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটারে আমরা 5 মিলি 5 মিলি 10 মিলিতে অফসেট করব। এই যে এখানে আপনার 18 মিলি 9 মিলি 9 মিলি অফসেট করতে হইব। তো এটা এদিকে 9 মিলি, এরপরে -9 মিলি এদিকে। তো দুইটা নিয়ে নিলাম আমরা। এই সেন্টারে এটা এখন দরকার নেই, এটা ডিলিট করে দিলাম। এরপরে ওয়ার ফ্রেম থেকে আবার এটারে কম্পোজিটিভ করব, এই লাইনটারে। এরপরে ওকে, এরপরে আবার সলিড, এখান থেকে কাট, এটার আপনার ডেপথ অফ কাট 10 মিলি, অ্যাপ্লাই, ক্যান্সেল। আর এই যে এই লাইনটা আপনার 10 মিলি হইব। এই যে এখান থেকে এখানে, এখান থেকে এখানে 10 মিলি, এই যে দেখেন দেখেন। এটা আমরা এই অটোমেটিক জায়গা থেকে এই জায়গায় এই যে 10 মিলি, ঠিক আছে। এখান থেকে যদি দেখেন এই যে এখানে 10 মিলি দেওয়া আছে।
এটা দিকে 10 মিলি, এটা 10 মিলি, আর এই মাঝখানে এটা 18 মিলি। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। তো আশা করি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই উড়া ধুরা টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ঘন্টার বেল আইকনটি অন করে দিবেন। আর এই ভিডিওটা আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন। ফেসবুকে যদি আমার এই ইউটিউব চ্যানেলের নাম লিখে যদি সার্চ দেন উড়া ধুরা টেক, সেম একই নামে ফেসবুকে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। তো আমার আর একটা চ্যানেল আছে এবং পেজ আছে উড়া ধুরা হ্যালো কে এসে, সেই ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ঠিক আছে? তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর এটা আমরা যে দেখছিলেন কালার পরিবর্তন, তো কালার পরিবর্তন করার জন্য এখান থেকে হোম থেকে যে কালার, এখান থেকে আপনি যে কোনো একটা কালার দিয়ে দিতে পারেন। ঠিক আছে? তো আল্লাহ হাফিজ।